এদিকে এই তো দাদা একটু ফটো শ্যুট করবো, গিটার বাজাবো। এদিকে বেশি বেশি ভেতরে যাও না, এই কদিন আগে এখানে একটা বাঘ বেরিয়েছিল বুঝলে তো। তাই নাকি? না না, বাঘ টাঘ এখন ধরুন না। যাতে যাও, বেশি ভেতরে যাও না বুঝলে তো। ঠিক আছে। ভালো কথা বললাম তো, শুনলো না, চলে গেলো। দেখি কি হবে। গাড়িটা তো গেটটা এখানে আছে, নিশ্চয়ই ছেলে ভেতর থেকে নিশ্চয় ওকে বাড়ি ধরে